হ্যালো বন্ধুরা, দিনেশ অটো সেন্টার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের কাছে বাইক এসেছে ডিসকভার 135। তো ডিসকভার 135-এর যে ইঞ্জিনের সাউন্ড আসছে, এই দেখো আমরা চাবি অন করছি। এই যে চাবি অন করলাম, এবার শোনাবো যে ইঞ্জিনের কীরকম সাউন্ড আসছে। এই যে কিক মারছি, এই দেখো স্টার্ট হয়ে গেল। এই দেখো যে ইঞ্জিনের যে সাউন্ড আসছে, সামনের থেকে শোনাবো। এই যে সামনের থেকে শোনাচ্ছি, দেখো ইঞ্জিনের যে সাউন্ড। এই দেখো এই ইঞ্জিন থেকে সাউন্ড বেরাচ্ছে। এই যে টাইম স্টেশন আছে, টাইম স্টেশন থেকে সাউন্ড বেরাচ্ছে। এই যে আমাদের যে টেনশনার আছে, এই টেনশনার টাইট দেবো। এই যে টেনশনার টাইট দিচ্ছি। এই দেখো টেনশনার টাইট দিচ্ছি। তো টেনশনার টাইট দিলেও আওয়াজ বন্ধ হয় না, কিছুক্ষণ বন্ধ হয়, তারপরে আবার আওয়াজ শুরু হয়। এই যে তো আমরা এবার নতুন টেনশনার দেব। তো নতুন টেনশনার দিয়ে দেখব যে আমাদের সাউন্ড বন্ধ হচ্ছে কি হয়নি। এই যে আমরা টেনশনার খুলছি। তো টেনশনারে দুটো 8 নম্বর বোল্ট আছে। এই যে টেনশনারের বোল্টগুলো দুটোই খুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে মোটিভেট করবেন। চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের বাইকের রিপেয়ারিং ভিডিও দেওয়া হয়। এই যে আমরা খুলে নিলাম। এই যে টেনশনার, এই দেখো টেনশনার নষ্ট হয়ে গেছে। এই যে নতুন টেনশনার, এই দেখো নতুন টেনশনার। তো এটা আমরা লাগাবো। তো টেনশনারের সাথে যে ওরিং হয়, ওরিং টেনশনারে দেওয়া থাকে। এই দেখো দুটো টেনশনার। তো এটা চেঞ্জ নতুন দিচ্ছি। এই যে নতুন টেনশনার দিচ্ছি। এই যে 8 নম্বর বোল্ট আছে, যে টেনশনারের যে বোল্টগুলো, দুটো বোল্ট লাগিয়ে দিচ্ছি। এই দেখো। তো এগুলোকে এবার টাইট দিয়ে দেবো। যে টেনশনার যে বোল্ট, এই যে বোল্টগুলো, এগুলো টাইট দিয়ে দিচ্ছি। এই যে এগুলো টাইট দেওয়া হয়ে গেল। এবার এবার টেনশনার আমরা টাইট দেবো। এটা খুলে নিলাম। এই যে টেনশনারের যে লকটা খুলে নিয়েছি। এই যে এবার টাইট দিয়ে দিচ্ছি টেনশনার। এই দেখো টাইট দিয়ে দিলাম। এবার যে টেনশনারে যে 10 নম্বর বোল্ট আছে, বোল্টটা লাগিয়ে দেবো। এই যে লাগিয়ে দিলাম। এবার যে বাইক আছে, বাইক স্টার্ট করে দেখবো যে আমাদের প্রবলেম সলভ হয়েছে কি না। এই যে দেখো আমাদের যে বাইকের যে সাউন্ড, এই দেখো এখন সাউন্ড ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকুন।